গেলাম না এই এই বাড়ি তো যেখানে থাকে সেইখানেই থাকে তবে গিরামের নাম কি ঘর কোথায় ও গিরামের নাম ও যা ছিল তাই আছে গিরামের নাম তাই বল তাই নাই আদার কাটে কি মূর্খ বলে পড়েছিরে বাবা এই পেয়াদব তা বলছে না যে দেশ থেকে এসে এই তুমি মারবে খেলা আমার লোক ওটা ঠুকা দাও ভাই ঠিক আছে বলছে দেবু বলছে না কেন তা আমি আমরা না তো রাজা বাদশাদের বিশাল আদর্শ ছিল নবাব সিরাজুল ছিল মুরগির বাচ্চা ছিল আমাদের দেশের নাম হচ্ছে মুসিবাব মুখ শুধু বাপ না কি বললি মুসিবাব হারাম দাদা মুর্শি বাপ নয় মুর্শিদাবাদ মুর্শিদাবাদে কে বাস করে জানিস এই তুই চোর তোর বাবু চোরঠা এগুলো সব দাঙ্গা বাজে সব দাঙ্গা বাজে এগুলো চোর চোরঠা দাঙ্গা বাজ এখানে যত বড় ছিল আছে চোর চোরঠা দাঙ্গা বাজ আর তিন নিয়ে হয় মুর্শিদাবাদ দেশের নাম ভেবে ভুল রে কি বলেছি জানিস মানে যত এখানে বেটা ছেলে আছে এই বেটা ছেলেগুলো হচ্ছে মুর্শিদাবাদ মুর্শিদাবাদ আর এখানে যত মেয়ে ছেলে আছে এরা সাজছে বীরভূম বুঝতে পেরেছিস তো মানে মুর্শিদাবাদ আর জহেলে যত বেটা ছেলে আছে সবারই জয় ওদের বাড়ি কোথায় জিজ্ঞেস কর এই গুদাবাগি এই তোর বাবার খে গুদাইছি এই দিদি গুদি এই এই মুখে মেরে মুখে বারান্দা ফাটি দেব বুঝেছো শোনো দিদি গুদি না বলো দিদি মনি হ্যাঁ দিদি মনি হ্যাঁ দিদি বলে যদি না বেরোয় না তো ম্যাডাম বলে বুঝেছো আমাদের বাড়ির মান আছে কি বলছে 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 আমাদের সে নাং আছে কত নাং এই নাং নয় মান সম্মান আমার দেশে অভিজাত আছে তা বলতে চাইছেন ওরা বলতে চাইছে যে ওদের দেশের মান সম্মান অভিজাত বেশি হ্যাঁ ওদের আমার দেশের গৌরব আছে আচ্ছা আচ্ছা আমার দেশের নাম শুনে বাঘ বকরিতে এক ঘাটে জল খায় হ্যাঁ বাঘ ওই অন্য জায়গায় জঙ্গলে জল পায় না এদের গায়ে খাইতে আসে হ্যাঁ দেখো আমার দেশে উকিল ব্যবস্থা বাস করে আমার দেশের নাম হচ্ছে বীরভূম খেয়ে দেয়ে মারবো ঘুম চাপান দিল বিয়াদব চাপান দিল ওদের দেশে কি কি জাত বাস করে সেটা বলে দে আমাদের চেতে বেড়ে যাবে এতগুলো বেটা ছেলে থাকতে তোদের দেশে তো একে একে বাস উকিল ব্যালিস্টার হাড়ি মুচি টোম হাড়ি এই যে এগুলো আছে মুচি ওই দিকে হলো টোম এই যে হাড়ি রাস্তাতে যাবে আধা ইডলি তোর মুখে মারবে এটা মিথ্যা কথা বলছে এটা মিথ্যা কথা হাগু মারবে যদি মেজেছ ভোরবেলা হবে দূরে হেঁকে দিয়ে পালিয়ে আসবো যদি মেজেছ তাহলে হাড়ি মুচি ডোম তিন দিয়ে হয় বীরভূম বেটা ছেলে জিতে গেছে বেটা ছেলে যত আছে সব জিতে গেছে লড়বি লড়বি মুখে মুখে লড়বি বাক্যযুদ্ধ আমরা বলবো তুমি তার উত্তর দেবে যদি তোমরা হেরে যাও তুই জিসিবে বকে দেবো তো হ্যান্ডুড়ি না তো আমাকে যদি তোমরা হেরে যাও তোমার বাবুকে তোমাকে ল্যাংট করব মাথা নেড়া করব ঘন্টা লড়ি দিবি ল্যাংট করব ঘন্টা লড়ি না না ঘন্টা লড়াবো না শুনো শিব বাবার পুজো হয়ে যাবে তোমার বাবুকে তোমাকে জামাপ্যান্ট খুলবো ল্যাংট করবো মাথা নেড়া করবো ঘোল ঢেলে মাথা জুতোর মালা গলায় জুতোর মালা পরাবো যে গোটা গ্রামের ঘুরাবো একটা কলার পাতা পড়ে ছেড়ে দেবো তাই
বাবু আচ্ছা পিছনে একটা ছাগল ছেড়ে দেব যাক তোমাদের একটা মানা গেল আবার আমাদের যদি জিতে তাহলে কি করবে আর আমরা যদি জিতি তোমরা যদি জিতো তাহলে এটা করতে হবে তো বাস মেনে নিলাম আর যদি তোমরা হেরে যাও আর হেরে গেলে পঞ্চাশ টাকা ধরে দিবে সুসম্মানে বাড়ি চলে দেবো মিষ্টি খেতে খেতে ওরে আমার পিসির বিটি রে কেন রে হেরে গেলে কি করতে হবে জানো কি করতে হবে তোমরা যা বললে সেটা তোমাদেরকে করাবো না একটু ভালো জিনিস দেবো যাতে তোমরা আনন্দ পাও কি যত ভাই বন্ধুরা আজ জেগে গান শুনছে সবারই কাছে গিয়ে একটা করে চুমা দিতে হবে চুমা চুমা ওগো ওগো বন্ধুরা ওগো বিয়াইরা তোমরা যা পাবে গু মু দিও দাঁত পাতে মেজে রাখো গো গোড়া খুল গোড়া খুল এই ছোড়া খুব সব খারাপ এই চালু তাহলে দেখ হ্যাঁ বল এই যে ঘুর হ্যালো ঘুর দিলে বলি দুই মিক্সিকে দেখেই আমার জ্বললে গেল গা দুই মিক্সিকে দেখেই আমার জ্বললে গেল গা আর কোথায় রাখবো শাকের পেশা কোথায় রাখবো পা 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 আমার মুখে মুখে পা রাখবে